হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা দেখছো মিষ্টি লাইফস্টাইল। তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকো বেল বাটনটি বাজিয়ে দিও। তো আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি বার্প চ্যালেঞ্জ। তোমরা হয়তো টাইটেল নাম্বার দেখে আগেই বুঝে গেছো আমি আজকে কোন চ্যালেঞ্জ নিয়ে এসেছি। তো শুরু করছি। তো আমি এই দেখো 1 বোতল জল নিয়েছি বার্পের জন্য। তো আমি এটাকে খেয়ে নিই। দেখতে পাচ্ছ ভিজে গেছে পুরো। যখন বলবো গো তখন হবে না, আমি গো বলেছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। আজকের মতো বাই বাই।